এই এক দেশ যেখানে রক্তাক্ত হাইড্রোজেনের ভেতর মেঘ জমাট বেঁধে সৃষ্টি হয়েছিল এক চন্দ্রধারা। সেই চন্দ্রধারার নামেই দেদীপ্যমান মুক্তিযুদ্ধ। সৃষ্টির সময় ছিল এক একটি আগুনের গোলক, যার সমবেত নাম বিদ্রোহী জনতা। যেন এক আগ্নেয়গিরির জাদুঘর টকবক হয়ে ফুটেছিল দিগন্ত রেখায়। উঠছিল ধোঁয়ার কুণ্ডলী, ঘন মেঘ, নীরদ পুঞ্জ, কুড়লে মেঘ, আধি ঝড়। তার মধ্যে থেকে উপচে উঠল আমাদের স্বপ্নভূমি। বিস্ময়কর রাসায়নিক মিশ্রণে মরিয়া হয়ে উঠেছিল জনগণ। পাথর খণ্ডে সপ্তমুখী জবা ফুটল। অসীম সাহসে এক একটি বরফের চাই গলে গলে ফল্গু ধারা তৈরি হলো। রঙের ভিন্নতা ছিল না, শরীরের যে কোনো স্থান, মুখমণ্ডল, গলা, কাঁধ, হাত, পা, বুক অথবা পিঠে, সকল ধমনীতে একই রক্তের ধারা প্রবাহিত হয়েছিল। মস্তিষ্কের নিউরনে একই বাদ্যে দ্রিমি দ্রিমি তাল ছিল। আমাদের দৃষ্টিহীনতা ছিল না, এমনকি আমরা একচক্ষু হরিণও ছিলাম না। আমাদের রক্ত জমাট বাঁধেনি। বিপন্ন সময় আমরা পরস্পর থেকে দূরে থাকিনি। শির দ্বারা উঁচু ছিল। আমাদের ছিল না পতঙ্গ পতন। রক্তক্ষরণের মধ্য দিয়েও রক্তের প্রবহমানতা আন্ত নদী হয়ে জেগেছিল। হৃদয়তন্ত্র কোন মন্ত্র দিয়ে জেগে উঠেছিল সেদিন? আমাদের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা ছিল পরাধীনতার শৃঙ্খলে পরশাসিত থাকব না, বংশবৎ থাকব না, দাসানুদাস হয়ে পরনির্ভর থাকব না। মেহনতি শ্রমজীবী কৃষিজীবীর ইস্তেহার নিয়ে শোষক শ্রেণীর কবজা থেকে বের হয়ে নিজের চারণ ভূমিতে বৈষম্যহীন অবস্থায় সংহত হয়ে বেঁচে থাকব। অহিংস পথ দিয়ে আমরা যেতে চেয়েছিলাম, তবে সে পথে যেতে পারিনি। রক্তাক্ত যুদ্ধের পথে যেতে হয়েছিল। ক্ষমতা লোভী, সমর বণিক, যুদ্ধবাজ, ধর্মান্ধ কালজ্ঞ শক্তি ও সাম্রাজ্যবাদ সোনার খাঁচায় আমাদের আটকে রাখতে পারেনি। আমরা হয়েছিলাম বালিহাঁস, ডাক পাখি, নীলকণ্ঠ, সোনা চড়াই। বিতরাগ থেকে নিস্পৃহতা ভেঙে আমরা জেগে উঠেছিলাম। দ্বিধাহীনতা থেকে অকুণ্ঠ চিত্তে গীতি নৃত্যে জেগে উঠেছিলাম। মায়ামুগ্ধ থেকে নিজের কোকিল সুরে জেগে উঠেছিলাম। মনস্তাপ থেকে ধ্যান মগ্ন হয়ে জেগে উঠেছিলাম। ভয়গ্রস্ত থেকে দুঃসাহসে জেগে উঠেছিলাম। শোকবিহবল থেকে প্রাণ প্রাচুর্য নিয়ে জেগে উঠেছিলাম। আর এখন আমরা কোন বিনষ্টির মধ্যে, আর এখন আমরা কোন কপট ভাষ্যের মধ্যে, আর এখন আমরা কোন স্বভাব দোষের মধ্যে, আর এখন আমরা কোন অশ্রুলোচনের মধ্যে। আমাদের অলোক সামান্য মুক্তিযুদ্ধ, আমাদের দেদীপ্যমান মুক্তিযুদ্ধ ম্রিয়মান হয়ে যাবে, হারাবে তার স্বভাব সৌন্দর্য, হারাবে তার উজ্জ্বলন ও ঝুলন পূর্ণিমা, যার ফলে আমাদের দৃষ্টি জ্বালানোর পিল সূচ পর্যন্ত থাকবে না। এত অকুঞ্চিত অন্ধকার, এত ছায়া প্রচ্ছায়া, এত অন্ধকূপ, ধূপ জ্বালানোর লতাগৃহ নেই, রাত্রি নামে তমসাবৃত দিন। চলো অধিভুক্ত হয়ে আবারও মুক্তিযুদ্ধে, চলো
কুণ্ঠা মুক্ত হয়ে আবারও মুক্তিযুদ্ধে, চলো নবাঙ্কুর হয়ে আবারও মুক্তিযুদ্ধে, চলো প্রসব বন্ধন হয়ে আবারও মুক্তিযুদ্ধে।